Iboyan hutan lagi. Yang beri Allah taala yang beri ini, yang mahidin, mahidin, yang terdiri. Jadi semua tiap-tiap sanggul itu itu, ok yang terdiri. Ya sedurun nasu ashtar, manusia baru ibu, dol dol lagi. Zamin taki manusia uti ibu, dol dol lagi. Jadi semua, Nabi Allah Nabi Sallallahu Alaihi Wasallam itu mukti bah, cara zamin ulot ulot falot shuru ibu, ok semua zamin orang nista kehari manusia uti dapat, dol dol lagi. Guru guru ya jumat jumat itu, ashtata jumat jumat, pun jumat. Ikan orang muslim ini kerana mereka dua kota berbeda. Ek kota itu, sejauh itu surah soal kiamat terdin, isu mengenai surah oleh kanan zomba, atau surah yang jumat surah itu. Atau maduriya soal maduriya jumat, maduriya maduri sih ini buat ini jumat jumat itu. Maduriya oleh jumat itu, benamadi ada dua tiga, berusaha ada dua tiga. Jatuh nafur mani itu minum porsen jatuh mati. Pertiak nafur mani ini kayak dolu di. Tadah lagi ino versi dolu mani. Allah nafur mani aja mau kuriya lugu lugu ya. Kiam itu din pokai suri. Modum modu kai jadi. Kiam kanan ini modu kai. Kiam itu din modulu agle da kiam allah betul juga. Amane amane ini batar. Tadah lagi. Tadi dulu baik semua. Suri porsi na. Mana jangan sih jangan nakin domi suri. Kiam itu din kan pokai suri. Surah leh laki gua, anwar aliyah tu dia. Tu ni tu surah sih, macam mana ni? Tu ni surah. Allah bagi tanah leh, furis aja tu lagi. Kiamat tu zina tu, ramai zina zina kursi. Kaya tu ni, Allah aja. Zina tu leh kalau dolut pak kiamat tu. Laki gua itu ni, tu ni tu zina kursi. Yeah, dia kursi ni gua ni. Tu, ini jadi dol dol, berbilang no guna cara orang parti yang dol dol dia tu. Tiap kali. Allah mayar manusia Allah ya dol lagi. Jadi Allah mayar kamu pertama hari, ni kamu pertama hari. Pakka nomazi hoi ke nomazi oleh daki daki nomazi ya Allah dol tu lihat. Tapi bodi si cara jiwon, eh orang ni, koi tada tu. Kuno ni kamu seorang le gunani otik nai. Ar kuno gunar kamu gunani otik nai. Gunai je main cakpi tu. Kiamat terdiri ni kamal forsoin tahajud thorne bola manus, saya tak nanya ini tahajud thorne bola, kiamat terdiri tahajud thorne bola oleh lagi ber, oh as askara liat mana, tuh itu tahajud thorne, awamar dulu, iya dulu tiba, daimi nawazi iya dulu tiba, saudara dene bola, kami biasa saudara di sini saya nanya jelas sena, kiamat terdiri prokash lagi boleh, daimi, saudara datang oleh lagi ber, tuh ni amal boleh. Tu biasa kali Allah yang itu bersuara Allah zikir bersuara, awak orang sakit kalau lepas kerja macam awak, kamu terdiri dah boleh, boleh terus sih bersuara. Jadi tu niat kamu lakukan si, kamu terdiri, tu niat kamu lakukan saya dol tu juga. Hari ini saya akan sembunyi ni, tu ibu rata hari ini, ibu rasa waktu orang mandi, ibu rasa zikir korang bola, ibu rasa tak korang bola, ibu rasa biasa kali tidak waktu korang bola, ibu rasa tak korang bola, ibu rasa tak korang bola, dol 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 hari mandi. Idin hoho, naya kamal prokash kaya. Thik ola guna, lukin jenis kursi jenis unche nakeo zanche na. Idin rohito naya, idin shara prokash kaya. Ya, lautanek toh dishuri kwa asa, kiamat orde. Bohut nekkar bolo bolo manusha kala kohol amna dunyan de kiya. Ita kiya tapo manche duzo ho. Hoi kaya ita kita re, ee manush kui noi bar hotan. Allah kala fokko ta kita guna hoho, manusha re zana, yeh dhoi. Manusia sisi di bawah mulai dua yang dari itu tu semua ni manusia sila, itu tu mulai manusia sila, yang darah tu itu dunia itu dan dijauh ini. Ila wujud yang terjadi bawah manusia. Allah pakai yang terjadi bawah itu Allah. Allah pakai yang terjadi bawah itu Allah. Yang terjadi ni le. Allah. Oh ya tafsir dua nombor tafsir korban, je ashabul yamin wa ashabul shimal. Ini jemaat di mana itu? Dol dol uti bawa mana dua dol uti bawa. Kiam dol. Ek guru ashabul yamin besi. Dainor dainor dol. Yamin mana dain? Dain wala. Al ashabul shimal bau wala. Dain wala kara besi. Era Allah Allah taala dain perse dahwa. Dain daru dahwa. Era besi. Oh ya dol dahwa besi. Kali besi oleh dahi wow. Aamra dolo atum besi ya. Wasfa bersimal, adu zohir holor.
bahu allah bahu sih kita kira tuh jodih ashabu shimalau bahu sih kita guru bahu jodih kok yang itu tuh dua itu loh ya yang itu loh itu besti hari yang itu loh tuh jodih dua itu lemah jodih tuh bocil bagaimana sih ini agar tuh sih jatuh udah kujan shorti gota bari asal tuh ini tuh dua kota yang dilihat juga ya jatuh nekara kalau sih syarat besti tuh gimana ya itu besti tuh নমাজি হল রোজাদার হল তাজ্জুদ জার হল জিকির হারিয়ে হল তিলাওয়াত হারিয়ে হল আপনার বিভিন্ন আমল করনা হল সারাজ বলা উঠিবা হতো কোরআন শরীফ আইছে অন্য আয়াত আল্লাহ করে বহুতা যদি আমল ইবাদত বুঝে অগুনাগার হল আইসকো আমার নেকারে তার দাতা গরি যায় হতো বালা জমাত বালা নেক আমল করনে বালা হল তো সাইড হই দিবা আর গুনাগার সাইড হই দিবা মিলাই হই গতা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুল শিমাল মানুষ দল দল হই উঠবা এই দল দল দি বেস্টি আদি যদি আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে পড়া ডর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে করিমা আস্তারাইত সৈদা চুরি হালি সুকুর খানি ফালাই জানার পড়ি জুলাম তাআজুলি আও মাই ইবাল বলি শারারাইত আলি ওয়ায়াত সৈদা চুরি ফড়িয়া ফড়িয়া রাইট হই তাহলে কোন দল গা যাইয়া নবীজি চিন্তা কর শুনার নবীজিও চিন্তা কর যে কোন দল আমি যাইয়া ওটার ওয়ার বাদে যদি খোদা না খাস্তা আমার নেই আল্লাহ পাকে গুনাহ করার তো তে তো আমি জানি নবিয়ে চিন্তা করতে এর মনে করবাইতে না যে সময় দল দল কই যাইবা লি ইউরাও আমাল এই দল দল ওয়ার পরে প্রত্যেকর আমল ফল দেখা নিইব ফখলর আমল ফল দেখা নিইব ফখলর কর্ম ফল দেখা নিইব হদি শরীফ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করলে ইয়া রাসূলুল্লাহ হকলে কিয়ামতের দিন তার নেকি বডি দেখব যদি বলা হয় ফরমাই দা হ্যাঁ কিয়ামতের দিন নেকি বডি হকলে কিতা গুনাহ হনো খানো করছে কিতা করছে কিতা সওয়াব খানো করছে কিতা সব সামনে আইব সব সামনে আইব মানছে দেখব তার সামনে ও গুনাহ নাই করছে সব সব গুনাহ গুনাহ মুখা সব ফিরাইতে দেখব জীবনের যারা গুনাহ আর নেকির মুখা সব ফিরাইতে দুনিয়া সবই নেকি দেখব ওই সময় মানুষ আফসোস করব যে হায় হায় এই বাবুর সাইড যেটা দেখি আর এটা করতাম মানুষ দুয়ার আফসোসের নাম দিত না বাবুর সাইড যে নাই করছি ইনেই তো শাস্তি কিন্তু কিছু কিছু মানুষ তা আপা দুনিয়া থেকে দেখবা এরা বাবুর সাইড টুটেল নাই অর্থাৎ পা টুটেল নাই হয়তো আল্লাহ পাকে ডাক্তার হইয়া চিকিৎসা করিয়া তানে বিপদ ভালাইয়া কুমার দিয়া সব তা কাটাইয়া ডাইনোর মাঝে লইয়া যাইব বাবু রোজ তার নাই ইলা বহুত মানুষ হইব ইলা উনি যে তাই কামিয়া তার গুণা কিচ্ছু দেখতাম আর কিছু মানুষ থাকবা গুণা থাকবো সব কিন্তু গুণা যেমন থাকবো দয়াল মৌলায় বান্ধে নিতে পারে দেখি বুঝি ওজন হইব ওজনের যদি গুণার পাল্লা বাড়ি উঠে তুমি বুঝক ঠিক আছে আর নেকি বদি ওজন আর বাদে যদি দেখা যায় যে নেকিও আছে নেকির পাল্লা বাড়ি হয়ে গেছে কিন্তু গুণাও আছে এটা কিতা বলা যায় নেকির পাল্লা বাড়ি হয়ে গেছে গুণাও আছে ও হয়েছেন তাহলে হালকা তোরা শাস্তি দেবো নেকি পাল্লা বাড়ি আর বাদেও হালকা তোরা শাস্তি দেবো ভগবান মিটি তো এই খালা ডাকলেই যেতে পারত না তার লাগে বুঝুক বলে শাস্তি আছে একটা হালকা শাস্তি হইব যে শাস্তি অনেক দিব এবারে বহুতরা যে বহুত মানুষ এরকম থাকবা আল্লাহ তাআলা তার করুণা তার মেহরবানি দিয়ে মাফ করে দিবে নেকির পাল্লা বাড়ি ওর বাদে গুনাহ যেন না আছে তার মেহরবানি দিয়ে মাফ করে দিবে ইলা বেশিরভাগ দিবা বেশিরভাগ দিবা এই বেশিরভাগ দিবা হারারে মাইত্রা যে বেশিরভাগ দিবা উগ্ররে গুনা আছে নেকিও আছে তো নেকি একটা খুলিসুয়াত এখলাস ওয়ালা নেকি নেকি যখন নেকি না এখলাস ওয়ালা জীবনে যত কাম বিচার এফোর্স হয় নেকি এফোর্স হয় ইনে আল্লাহরে রাজি খুশি করার উদ্দেশ্য ও এখলাস ওর ফাল্লা বেশি মিলেতে ইনে মাহু তার লাগিয়া বুঝুরগকে ফরমাইতরা যে আমরা দুয়ার মধ্যে এই দিওয়া খান করতাম যে কিয়ামতের দিন আমার নেকির পাল্লা খান বাড়ি করে দিব
আর নেকির বদলে পাপ করার বাদে আমার গুনাহ হইতো গুনাহ লাগবে কিছু কিছু বন্দা হইবা কিয়ামতের দিন তার খালি নেকি তো লইব আর বদি নাই এরা না ওজন হইব দুনিয়া সারারে দেখা নিব আমার এক বন্দা ব্যস্ত তার জীবনে কোনো গুনাহ নাই যেখানে না আসলো মিটি গেছে এরা রোজ ওজন হইতো এরা রোজ ওজন ওজন কি তার লাগি ওইনো সুজামাত মানুষগুলা দল দল হয়ে উঠিবা অর্থাৎ দুই দল আসহাবুল ইয়ামিন ও আসহাবুল শিমাল নেককার আর বেশতি আর দুজহি তখন হলরে জারজারি আমল দেখা নিবে দুই দল কিটা লাগি বলে এক গ্রুপ বেশতি এক গ্রুপ দুজহি করিয়াও দুই দল আর বাদেও লিউরাও আমালা প্রত্যেকরে জারজারি আমল দেখা নিবে এর মধ্যে আল্লাহ তাআলা হুজরা সময় আমল বিস্তার জরুরতিন খাইরাই গেলা যার সামান্য বালা আমল থাকবো যার সামান্য ছুটো জর্রা আমরা এক জর্রা বই দিয়ে ছুটো জর্রার তফসিল করছেন ছুটো ছুটো আমল থাকবো বালা বালা ছুটো আমল থাকবো তারে বদলা দেবো আমল দেখাই গিতাম বলে সময় আমল বিস্তার জরুরতিন খাইরাই গেলা হইলো খুশি তো আমল দেখা নিব আর সামান্য বালা আমল থাকলেও এর বদলা দেব আমি ও এক ব্যাপারে ফরমাইছে বুঝছেন কিরা বললে এক গুরু নিজে বেজে আইয়া আইয়া বলে ইয়া রাসূলুল্লাহ এক গুরু মানুষ রাখিলে বিষয় হই গেছে বড় বড় গুনাহ হলে দুজ হয়ে যায় বড় বড় গুনাহ হলে দুজ হয়ে যায় বহু বিশ্বাসে গুরু মানুষ হয়ে গেছে আর এক গুরু মানুষের ওটা প্রকাশ পত্রা দুনিয়া গুনাহের কি নহল বুঝতে থাকি যে খালি হরুর গুনাহ মানে বড় বড় গুনাহ হরুর গুনাহ হলে আল্লাহ যদি হতে চায় দুজক তো দেবই যে হরু বড় বড় গুনাহ হলে হলা এক দলে বড় তো দিক কথা বড় বুঝাই দিরা বড় হয়ে যায় গ্রাম অঞ্চলে যে নিয়া যে মানুষে কুটি কুটি গুনাহ বেজান করে আর বড় বড় গুনাহ থাকি বাসি আর এগুলো মুসলমান গাছ হল নবীজির কাছে এরা আইয়া ই ফরিয়াদ করার বাদে আল্লাহ রসুলের তো আর কিতাব হইতে তাই তো কবেসা আসমান দিতে চাই ও অবস্থা ও আয়াত এই নাজিল হইছে বলে হামাইয়া আমাল মিসতাল জাররাতিন খাইরাই এরা কেউ যদি ছোট্ট কথা কি ছোট্ট কোনো বালা থাকে এটার ফল দেব আর ওমাইয়া আমাল মিসকাল জাররাতিন শাররে সামান্য তা কি সামান্য সামান্য তা কি সামান্য কোনো গুনাহ যদি থাকে এটার শাস্তি দেব ও তান্তানোর ইট বাজু হারিয়ে দিয়া এ হরু গুণা খড্ডায় বড় গুণা খড্ডায় না ও এখানে কুট্টি মুট্টি একটা গুণা থাকে ও আয়াত দিয়ে কইছেন চোরর ছোট গুণা তাহলে নেক আমলর ফাল্লা পালি বাড়ি ঘর বাদেও সম্ভব আছে তার উপরে শাস্তি হওয়ার হইব ও আয়াতে বুঝা মুফসিরিন কেরাম বলে লেত্রা ওইটা ও আয়াতে বুঝা যে নেক খা তাহলে তো নেক কর বল দেব হইব বালা বেশ আর গুণা তাকে যদি গুণারও বল দেব নেকিও আছে গুণাও আছে ওজন হওয়ার বদে গুণার ফাল্লা হালকা হয়ে গেছে নেকির ফাল্লা বাড়ি গেছে কিন্তু তার গুণাও আছে নেকিও আছে ও তার লাগিয়া তাহলে গুণার কারণে একটা শাস্তি দেব হালকা একটা শাস্তি দেব গুণা যে তার আছে কারণে হালকা একটা শাস্তি দেব ও তার লাগিয়া মুসলমানের সবসময় সতর্কতার সহিত চলা যে গুণা করলে গুণার শাস্তি দেবা ওইব আর বালা করলে নেক খাম করলে সামান্য হইলে ওইটার বল দেব কিন্তু পার্থক্য হইল ওটা গুণা যদি কেউ করে তাহলে এক গুণা করলে একটা গুণা থাকবে আল্লাহর মেহের এক গুণা আছে এক গুণা আর কিন্তু ইগে ব্যায়াম দিত না ইগে আর গাছ গাছপালা দিত না এক গুণা এক গুণা থাকবে কিন্তু নেকি হলে যদি একটা তার বদলা দেব ওইব দশটা কমপক্ষে দশটা আনাই একশোটা আনাই সাতশোটা রুচিয়তর সহিত হরই করি যদি
কোনো নেক আমল একটা করলে 700 নেকি নিবে 100 নেকি নিবে এখারি কমপক্ষে 10 নেকি নিবে আর গুনাহ করলে 1 গুনাহ বহুত মানুষ দেখা যাইব হারানে কি হই গেছে গুনাহ হইছে এই গুনাহ মিটাইবার লাগিয়া তারে একটা হালকা শাস্তি দেব এই শাস্তিটা কিন্তু দুজহ নিকে ফরিয়া না উইকান মুহসিনের গ্রামকলে উজ্জ্ব রাখিছেন কথা টাইম বাক্কা তো পাইছি কিতা কিলা শাস্তি দিব কিতা শাস্তি দিব বাক্কা তো পাইছি আমি কেন আমি পাইছি না কেন বলে কোন তবে চিন্তা করবি না বল ভাই দাও রিয়া দেন তো যে একজনে গুনাহ করলে আল্লাহ হক গায় যা রিয়া আছে আদে সফন নিকি রইবো নিকি রইবো তে সো আমি খালি সব পাইছি গুনাহ গুনাহ রইও গুনাহ মানে আছে না সাই গুনাহ একজন আইলি একটা ভাইব আর একজন আইলি একটা ভাইব একজন আইলি একটা ভাইব একজন আইছে যে দশটা ভাইব বুঝা যাবে একটা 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 করে তো এখানে মধ্যে ফরমাইছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় যে তুমি তাই সামান্য ছোট পূর্ণ নেকিরে অবহেলা করি এখান থেকে বুঝাই বুঝাই আর সামান্য ছোট গুনারে এখান থেকে বুঝাই আর সামান্য এক গুনাহ করলেও এটা বলা আছে সামান্য একটা নেকি করলে এটার বল এটার বল আছে বালা এটার বল মিলিব যেমন হদিস শরীফ আইসা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন তুমি তাই একটা খেজুরের দানা দিয়া ও ফাললে তুমি তাই জান্নাত হাসিল করবে সদকা দিয়া একটা খেজুরের দানা দিয়া ও তুমি তাই পারলে জান্নাত হাসিল করবে তো এখানে বুঝতে গেলে এখানে খেজুরের একটা দানা ইগু দিলে সব আর কিটা হইবে অগ্গো তুমি তাই করো আর সামান্য একজনের নেই গুণা যদি থাকে তাহলে বিকান থাকে করে গেছে হলো বাচ্চা বাঁচিয়ে থাকে তাহলে আপনি নেকি করেন যদি নেকে নেকি হত তুলিয়া দেয় এক নেকি করেন নদী শরীফ আছে নবীজি ফরমাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোনো মুসলমান একটা আসলে তো রূপর উপরে আমল হবে তখন তাহলে দুই পুরস্কার দেব এক পুরস্কার কইল আরে নেক আমলের ইলিম আল্লাহ দিয়ে দিবা আর আর এক নেক আমলের ইলিম যখন তান জ্ঞান যখন ওই দিব ই আমলের উপরে আবার আমল করা তান লাগি সহজ হয়ে যাবে আর এক নেকে বলুন আর এক আর এক নেকে সম্বন্ধে আপনার জ্ঞান হাসিল হইব কখন রূপে আমল করবা আর একটা করুন আর একটা আমল হইব আর একটা করুন আর একটা আমল হইব ঠিক এইভাবে একটা গুণা যদি ই গুণা আর এক গুণার হত গেল ই গুণা করবা হবু হইব হবু করবা আর এক তুলিব হবু করবা আর এক তুলিব গুনার পথ গুনা করতে খুলিব আর নেকির পথ নেকে বলতে হারি খুলিব কোথার লাগে হদিস শরীফের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইছেন যে সামান্য কোনো গুনারে আমরা যাকে অবহেলা করি না খুলি গরু গরু জগিরা গুনা করো ই কেন আর একটা কিনে দিলি আর এক গুনার তৌফিক দিলি আর কোনো নেকি যাতে অবহেলা করি না সারি সামান্য নেকি ওই গুতার মস্তা আব্বা ইগরে ফরবার খান উজুত লাগছি কিবলাম কই ওইতাম ভার গিয়া সুন্দর সুবিধা আছে না আবার কিবলাম কই ওজু করি কিটা করতাম কিটা তো মুস্তাহ ওইলে সাড়িটা নেই আজান দেব ওর পালা বা আজানের জবাব দেব তো মুস্তাহ না দিলি কিটা কিন্তু তো বদিল হদি শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেনওয়ালায় যে শব্দ হল কইবা ই শব্দ হল যারা কইবা তারা রে জন্নত দেব সুবহানাল্লাহ লগে লগে ফরমাইছে কোন মুসলমানে যদি বেলা জরুরতে আজানের জবাব দেয় না এগুলো মতের সময় কলবা না সুবা সম্ভব না মুস্তাহাব বেজান আজানের আমি জবাব দিয়ে না জবাব দিলে জন্নত জবাব দেই না তে মতের সময় কলবা না সুবা জুলফিকার আলী নসমন্দি দামত বরকাত হবে খুতবাতে জুলফিকার আলী নসমন্দি আমি আমার কিতাব দেখানো কানো দেখুন জানি 25টা কারণ দেখা হয়েছে যে আল্লাহ পাকের মায়ার কোনো বন্দায় যদি সাইন কলিমার সহিত মরতা 25টা আমল হতো এই 25টা আমলের মধ্যে একটা আমল হইলো
যে আজানের জবাব দেবা আমার পিতা ওখান পড়লে রইল আজানের জবাব দেবা মওতর সময় কলিমা নসিবার একটা কারণ কিন্তু ইগু সুন্নতে মুআক্কাদা নেই ফরজ নেই সবাই মুস্তাহাব শাড়ি দিলে কোনো গুনাহ নেই কিন্তু আপনি এলাম করে শাড়ি দিন যদি ও গিয়ে আপনার দেখান হবে শরীফ আছে দোয়া কি যদি আপনি পড়েন আজানের বাদে পড়েন পড়াই মুস্তাহাব সুন্নত না সুন্নতে মুআক্কাদা নেই ওয়াজিব নেই পড়লে না اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمدا الوسيلة والوزيلة وبعث مقام محمدا الذي وعدته حلت شفاعتي يوم القيامة سبحان الله نبي سيدي فرمائي ترى تو دي اي دواتا غير فوري بخاري شريف فرم نشفر عن مزيس تو دي اي دواتا غير فوري اذن رب دي شش تو اي مسلمان اور لگي امار شفاعت کرا واجب ہوئی جائے آئی وجبت شفاعت حلت شفاعتي آئی وجبت شفاعت تفسير فترة حدیث নবীজি ফরমাইছেন তার লাগি সবাত আমার হালাল হয়ে যায় হালাল কি তার ওয়াজিব কত বড় কথা নেই আজানের জবাব আমি পড়িলে দিয়া দোয়াটা পড়িলে এ নবীজি ফরমাইতে তার লাগি সবাত ওরা আমার ওয়াজিব হয়ে যায় ওলা সামান্য সামান্য নাকি আপনি সারি যান মসজিদে আমি কি বাবু ডাইঙ্গা বানানি সুন্নত আপনি যে যে সবাব আর দিয়া ওই মতো গুনই কিন্তু মুস্তাহাব হারাই যদি তাইলে হতো কত বাড়ি এই দিশে বাবু আর বাবু আউলিয়া কেরাম হলতাই বহুত বুজুর্গ রইলে দেখা যায় কোন সময় আত্মা ভুলে ডাইবা বাড়ি হতান কি সঙ্গী ফিরিয়া মসজিদ ভাই আমি কি নাই বাবা বার মোস্তাফা সাইদিন সামান্য কোন মোস্তাহাব জাত আছে সামান্য কোন কোন গুনাহ জাত না বুজুর সময় আতর আতর আঙ্গুল গলে পড়া ফার আঙ্গুল গলে পড়া কিনা ছোট ছোট বহুত মোস্তাহাব বলে আমরা আছে আমরা দেখে আলে সারি দিই জানিয়া বলে সারি মোস্তাহাব ও আজকে ওখানে কি লইলাম এইটা মোস্তাহাব আমার সুযোগ তাহলে করে নিতাম সারি দিতাম আন্নাই ওখানোর কারণে ওখানে আমার টান দিব তো জানো ওবাহেলা করে শাড়ি পরে নিবি জানো ওই শিল্প আছে আঙ্গুল হেলাই ঘোরা হুজুর মধ্যে আট ফর আঙ্গুল হেলাই ঘোরা মাথা বসে করিয়া আট আঙ্গুল হেলাই ঘোরা সুন্নত পাও দুইটি সময় দোহার আঙ্গুল হেলাই ঘোরা সুন্নত কত বুঝিল নবীজি ফরমাইতরা দুই খিলাইল আল্লাহ বড় পছন্দ করে নিয়ে খিলাই নিল কোনো কিছু খাবার মধ্যে দাঁত খিলাই আমরা কোনো দাঁতে হয়ে রয়েছে নবীজি বলতে এই সময় আপনি দিলাই বলিয়া কথা লাইক আনে কোনো লেট্রিনর বন্ধ নেই হিন হিন গে লেট্রিনর অন্য লেট্রিন আনা নাই কথা নেই আপনি কি সইয়া ফেলাই আর ইয়ে দিলাই শূন্য কত ফজিলত নবীজি বলতে এটা আল্লাহ এই দিলাইটারে বড় পছন্দ করে বা কোনো কিছু খাবার মধ্যে দাঁত কি লাই আর অজুর মধ্যে আট ফার আঙ্গুল হয়ে যায় এর লগে লগে এ ফজিলের মধ্যে ফরমাই দিয়েছিল দেখো যদি কোনো মুসলমানে অজুর মধ্যে আঙ্গুল খেলে করে না কিয়ামতের দিন তার আঙ্গুল অনলাইন দুজকর আগুন দিয়ে খেলে করবে ও মোস্তাহাব একটা না করলে ক্ষতি তার আছে তো আজকের এই আয়াত দ্বারা আমরা এখন বুঝলাম যে কোনো নেক আমল সামনে আইলে মোস্তাহাব বলা সামান্য সব পাইল করি দিতে সারিতাম এবং এরা আমি সারিতাম সামান্য গুণা এইটা তো সবিরা গুণা কুটি উঠি কুটি কুটি গুণা ফালাও পাই কেন সবিরে উঠি কুটি করি নাই ওইখান থেকে সম্পর্কে বাঁচিয়ে দিতে আর নাইলে ওখানোর কারণে আমার জাহান্ন মুসিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় তার জীবনের মূল আল্লাহ পাকের তাই যে মহবুব হইছে প্রিয় হইছে জীবনের মাঝে কোনো দিন আল্লাহর অবৈধর কোনো কাম করছে অর্থাৎ কোনো জাত না হওয়ার মানে কোনো জাত গুণা দিয়ে কি শোনার চান্দন হয়েছে না আর যে নেক আমল যেখান আল্লাহর পক্ষ থেকে পাইছেন এখানে আমল করিয়া দেখাইছেন আল্লাহ সুবহানাল্লাহ সামান্য বল এখানে সামান্য বল তো আমরা ওখানে বুঝতাম এই সামান্য আমলখান আমার নবীজি একবার কমপক্ষে করছেন কাটিছেন এখানে তো মোস্তাহাব্বা কিন্তু আমি মনে মনে কথা আনিয়ে দিতাম ব্যাখ্যা হারিয়ে বলে বৈতরা যে এইখান তো কমপক্ষে আমার নবীজি জীবনে একবার করছে গতিকে আমি করে দিতাম লগে লগে হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কথা শেষ হইলিয়া আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এখানে সুপ্ত থাকি সুপ্ত কোনো গুণা কোনো মুসলমানে যদি করবেন তাহলে ওখান সম্বন্ধে একটা কথা ফরমাইছে সামান্য কোনো গুণা যদি কেউ করে মোস্তাহাব মোস্তাহাবর উল্টা হচ্ছে ওখান উল্টা করার কারণে ওখান ওর এক সঙ্গে আপনি জীব সুন্নতে মক্কা দেয় ওখান মোস্তাহাবর উল্টা করার কারণে ওখানোর আসর বিয়া পর্ব শূন্যতে মক্কাদা এই শূন্যতে মক্কাদা শাড়িতে উপস্থিত হইবা
ফত খুলি দিয়ে বলা যেটা তোমার মক্কাতে আস্তে আস্তে সারা শুরু করে দিবা যখন সুন্নতে মক্কাতে সারা শুরু করে দিবা তখন ক্ষতি কি তৈরি লেইলে সুন্নতে মক্কাতে সারি সারি যদি বন্দা মরি যায় বান্দি মরি যায় এটা কিয়ামতের দিন বিশেষ আবাদ হতে কিয়ামতের দিন সুন্নতে মক্কাতে সারনে ওয়ালা মুসলমানদের বিশেষ আবাদ হতে না এই খাম সুন্নতে মক্কাতে আপনি সারন যদি কিয়ামতের দিন বিশেষ আবাদ হয় উদাহরণস্বরূপ সুন্নতে মক্কাতের মধ্যে বড় বড় সুন্নতে মক্কাতে তিনটা আমি আগে আরেকদিন কইছি আর বড় বড় সুন্নতে মক্কাতে তিনটা এই তিন সুন্নতে মক্কাতে সারিলে কিয়ামতের দিন নবীজির সেবা হইতে না আমি একটা হইলো জুমাতের সিলি এটা এমন সুন্নতে মক্কাতে যদি আমি সারি তাহলে এই সুন্নতে মক্কাতে সারার কারণে কিয়ামতের দিন নবীজির সেবা হইতে বেটা মানুষ হইলেও আমার লাগে জুমাতের নামাজ পড়া সুন্নতে মক্কাতে আর এমন সাফি রহমতুল্লাহ আলাইহি হইছেন ওয়াজিব আর ওই নিয়মিত হয়েছে দুই নম্বর মিসওয়াক সত্য মুসলমান আমরা মিসওয়াক সারি দিই মিসওয়াক নবীজির সুন্নতে মুয়াক্কাদার মধ্যে হেড অফ দ্য ডিপার্টমেন্ট তিনটার মধ্যে একটা মিসওয়াক সকল মুসলমানের বেটাই বেটাই তো মিসওয়াক হইত জবর হইতে মিসওয়াক হইতে আল্লাহ রসুল বাড়ি গিয়ে মারকে পারমিশন করতা বাড়ি থামাইয়া দিলে আর পারমিশন করতো মিসওয়াক অত বড় আল্লাহ রসুল ফরমাইছেন যদি আমার উম্মতের উপরে কঠিন হইতো না তাহলে আমি সকল নমাজ লাগি বিশ্বাসে খরচ করে দিল ঠিক আছে জোর আর ফয়েল আছে নুসাই রাত ফরস বিশ্বাস করি আর ফিরিয়া আবার গিয়া শুনত বিশ্বাস করুক আপনি খরচ করুক ফিরিয়া আবার বিশ্বাস করুক জো করুক আবার গিয়া শুনত করুক ফিরিয়া আবার বিশ্বাস করুক জো করুক আবার গিয়া শুনত সাফি মজব তো ও ফটবা দিলি আপনি আসলে সাফি মজব আসি ও ফল আরম্ভ করতে সময় একবার বেটা বিশ্বাস করি অনুতি বিশ্বাস ও কাছের মদিনে যাবে কিনা দেখা যায় আবার দেখবা ফোর্স করিয়ে উঠি আর একবার করে উনি আবার সুন্দর করে নকল করতে আবার আর একবার বিচার করে করি অনত ইয়া আমার সাফি মজব আঙ্গুলি মজব সব মানুষের বিচার কোনো কোনো বান্ধা থাকে কিন্তু ফোর্স বাজি উঠে না কিন্তু আমরা আবহানি বেড়া করতে ডাল শুধু মক্কা যা পয়সা বিচার করা লাগে আর তিন নম্বর এতে কাফ শুধু তো মক্কা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এতেকাফ সারি তো আপনারা কইল এতেকাফ সারি না তো এতেকাফ পড়জই তুমি যাও শুনতে মক্কা দাও কি বলে স্থান পরিবর্তন করছে কথা লাগে শুনতে মক্কা দাইছে কোনো সময় রমজানের পয়লা দশ দিন করছে বাদে কোনো সময় বাজার দশ দিন করছে কোনো সময় নবীজিয়ে হেসর দশ দিন করছে হেসর দশ দিন বেশ করছে ও স্থান পরিবর্তন করায় মক্কা দা হয়েছে না পড়জই তো কথা লাগে হয়েছে কেমন দিন এই শুনতে মক্কাতে তিনটা যদি মুসলমান বেটাই দিয়ে আমল করে না বেটিং দেও বিশ্বাস বিশ্বাস বেটিং তো লাগে শুনে ফুকাহে কেরাম হলে মুফতি আনে কেরাম হলে লেস যে বেটিং তো বিশ্বাস করতা বলে বিশ্বাস করতা আপনার জামি তার নরম ওগুরিওলা নরম বানাই না লাড়িলে যারা জামি লাগে না কৌতে গাছ ধরে আপনি কুতানি মারি মারতা বিশ্বাস এগুলো তো কোনো পাখির খালিওলা শূন্যতা নিয়ে পড়তাম কোনো পাখির তো রাত কষাই দিয়ে তুমি গা যদি মানুষ যদি সারা জুট দিয়ে তো জামি কাটিব পঞ্চ গতিকে এই শূন্যতে মক্কাটা তিনটা হাত আসলাম শূন্যতে মক্কাটা সারিলে কিয়ামতের দিন নবীজির সেবা হবে নমস্তাহ সারিলে শূন্যতে মক্কাটা সারিবার হত খুলে নাউজুবিল্লাহ যে সময় শূন্যতে মক্কাটা বেটা সারিব তখন এটা গিয়ে ওয়াজিব আস্তে আস্তে এই হিসাবে ওয়াজিব সারিব ওয়াজিব সারিলে আস্তে আস্তে এটার আসর পড়বে আস্তে আস্তে তাই ফরজ সারা শুরু করে দিবা ফরজ সারা শুরু করে দিয়ে নিমান এই অবস্থায় নিয়ে দেখি নাই নিমান আর হইব আল্লাহ পাক আপনার ভাই আমল তো হয়ে দেখো আল্লাহ আজকে কথা থাকি ভাইছি আল্লাহ পাক রিয়ায়েত করি মার দ্বারা যে আমরা সামান্য থাকি সামান্য কোনো নাকি যদি ফাই সামনে করে দিতাম সেখানে মনে রাখতাম অত আমার নবী কেন সামান্য থাকি সামান্য গুণা যদি থাকে আমরা বাসি আর আমার নবী যেই থাকবে আর যদি বাসি আর নেক আমল করি পেশ করি তাহলে সময় আমার নিস্তাদা জায়গাতে খাই দিয়ে সামান্য নেক আমলের ফল দেবো আর সামান্য গুণার ফল দেবো মই আমার নিস্তাদা জায়গাতে চার সারুন মানে গুণা পা সামান্য নফর মানে ফললেও এটার ফল দেবো আগে আমল দেখা নিইব আর দেখাইয়া কইব ও দেখ তোর তা আমল ও তা ফল তুমি সবে তার আমলের ফল বুক করতে লাগবো ভালা করলে ভালার ফল বুক করবো গুণা করলে গুণার ফল বুক করবো আল্লাহ পাক আমরা নিয়ে শরীর নেকামলার তৌফিক দেখবো আল্লাহ আমিন গুনাহ থেকে বাঁচার তৌফিক দেবেন আল্লাহ আল্লাহ
Allahumma lakal hamdu kama anta ahlu fasalli ala Muhammadin kama anta ahlu fasalli ala Muhammadin kama anta ahlu wa fa'al bina ma anta ahlu fa innaka anta ahlu taqwa wa ahlu al-maghfirati ya Allah. Allahumma salli ala ruhi sayyidina Muhammadin sallallahu alayhi wa sallam fil arwah wa ala jasadihi fil ajsad wa ala qabrihi fil qubur wa ala rawzatihi fil riyaz wa ala turbatihi fil turab wa ala alihi wa sahbihi wa barik wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin salatan tunajjina biha min jami'il ahwali wal afat wa taqzirana biha jami'al hajat wa tutahhiruna biha min jami'is sayyi'at wa tarfa'una biha 'indaka a'la ad-darajat wa tuballighuna biha aqsal ghayat min jami'il khairati fil hayati wa al-mamat innaka 'ala kulli shay'in qadir. Ya Allah ya Rahman Rahimin amrar fukko ta gyoshin ko durud ar salam amrar zinda shunar nabijir khatmat ho zai dekho Allah amrar shunar nabijir amrar rufe khush ar razi hori dekho Allah amrar shunar nabijir amrar rufe khush ar razi hori dekho ay Allah shunar nabijir usile apni amrar jibon aur tamam guna re maaf kore Allah loge amrar maa baap dada dadi nana nani khesha kare bhai bandu ustaz murshid shagird bibi bechain اللهم باعد اللهم باعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب شنو نبي دي دعائي گئی سن اللہ ہم رسوا اللہ جنا نبی دی دعائی گئی سن ہم رکھتا کہ ولا دروی رکھیو جلا اللہ مشرق اور مغرب جلا دروی رے بمولا دنیا پر کو پرانت اور دنیا ہوسٹم بنتو جلا دروی اللہ ہم رے ولا گلا تکی دروی رکھیو یا رب ہم رے سب سمے 24 گھنٹہ نیک عملوں مدی دروی رکھیو رے بمولا আপনার কোন হুকুম জানি আমরা উটা করি না আমরা রেওলা তৌফিক দেখো আল্লাহ সুনার নবীর কোন সুন্নাত জানি আমরা ছাড়ি না আমরা রেওলা আপনি তৌফিক দেখো রে মাওলা অকল ভালো কাম জানি আমরা আঞ্জাম দিয়া যাইতাম পারি আমরা তৌফিক দেখো আয় আল্লাহ অকল বুরা কাম থাকি সুত্ত থাকি সুত্ত বুরা কাম আমরা রেদি করাইও না রে মাওলা সুত্ত থাকি সুত্ত কোন গুনাহ আমরা রেদি করাইও না রে মাওলা সুত্ত থাকি সুত্ত গুনাহ আমরা রেদি করাইও না রে মাওলা সুত্ত থাকি সুত্ত গুনাহ আমরা রেদি করাইও না সুত্ত থাকি সুত্ত নেকি আমরা রে করবার তৌফিক দেও আয় আল্লাহ ছোট থেকে ছোট নেকি আমরা রে করবার তৌফিক দেও আমরা রে আপনি নেককার বানাইয়া দেলা আল্লাহ আমরা রে আপনি নেককার বানাইয়া দেলা আল্লাহ আমরা রে গুনাহগার বানাইও না রে মাওলা আপনি আমরা রে নেককার বানাইয়া দেলা কো আমরা রে আপনি বেস্টি বানাইয়া দেলা কো আমরা রে আপনার মতের ফতিক বানাইয়া দেলা কো দেলা মতে চললে আপনি আমরা রূপে খুশা রাজি থাকবা সোনার সান আমরা রূপে খুশা রাজি থাকবা ফলা মতে আমরা রে চলবার তৌফিক দেও আল্লাহ দেলা মতে চললে আপনি বেজার হইবা সোনার নবীজি আমরা রূপে বেজার হইবা আমরা নীলা পথ থেকে আপনি হেফাজত করুক করে আল্লাহ আমরা জাহিরি বাতিনি বিমার খানে তুমি শিফা দে আল্লাহ আমরা জাহিরি বাতিনি বিমার খানে তুমি শিফা দে আল্লাহ বড় বড় বিমার দিয়ে আমরা বাড়ি চাটাই তো ইয়ো না বড় বড় বিমার দিয়ে আমরা করো আটাই তো ইয়ো না বড় বড় বিমার দিয়ে আমরা দোসরা পড়া করে দিয়ে গড়া করে আল্লাহ বড় বড় বিমার দিয়ে আমরা আমরা গুনার কারণে আয় আল্লাহ দোসরা পড়া করে দিয়ে গড়া করে হরাইও না রে মাওলা আল্লাহ যতদিন জমিনে রাখবা আপনি আমরার হায়াতে তৈয়বা নসিব করবা আমরার হায়াতে রেজিলা তাকি হেফাজত ফরমাও আয় আল্লাহ হায়াতে ভবিষ্যতে তাকি হেফাজত ফরমাও আল্লাহ নবীর রসূলে আপনি আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم اللهم أعنا على سنة رسولك محمد صلى الله عليه وسلم وأرنا وجهه وأرنا وجهه وأمتنا على سنته وأمتنا على سنته واحشرنا في زمرته وأمتنا على سنة على ملته واحشرنا في زمرته واحشرنا في زمرته وادخلنا الجنة معه بمنك وكرمك وجودك يا أكرم الأكرمين ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله